আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ক্রিয়েশন বিডি চ্যানেলের পক্ষ থেকে। যারা নতুন চ্যানেলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাচ্ছি, দেখুন ওয়াশিং মেশিন। এখানে ভীষণ এবং স্যামসাংয়ের ওয়াশিং মেশিন রয়েছে। সো এই ওয়াশিং মেশিনগুলোর মধ্য থেকে কোনটি ভালো এবং সুইটেবল আপনারা সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটি 8 কেজির ওয়াশিং মেশিন, যেটি হচ্ছে ভীষণের, এবং আরও একটি দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে 6 কেজি, এটিও ভীষণের ওয়াশিং মেশিন। অত্যন্ত সুন্দর একটু এবং ভালো মানের একটি ওয়াশিং মেশিন যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যামসাংয়ের যে ওয়াশিং মেশিন, এটি হচ্ছে এখানে এই ধরনের কালেকশন রয়েছে। সো আপনারা দেখুন, এখানে স্যামসাংয়ের মূল্য দেওয়া রয়েছে 29,900। দেখুন ভিউয়ার্স, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এখানে 8 কেজির একটি ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আবার ভীষণের, 32,000 টাকা আপনার ডিসকাউন্ট, 33,600 এর মধ্যে আপনার ডিসকাউন্টে 32,000 পাচ্ছেন। দেখুন গাইস, আপনারা ভালো মানের ওয়াশিং মেশিন নিতে চাইলে আপনারা যোগাযোগ করেন। সো এখানে আরেকটি এয়ার কুলারও রয়েছে, দেখুন 14,200 টাকা। এই গরমে সবারই অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট।